আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আমি কাজী রাসেল হাজির হয়েছি নতুন আরেকটি টপিক নিয়ে। আজকের মধ্যে যে কাজটি দেখব সেটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই পপুলার একটি কাজ। ওয়ান কপ সিঙ্গেল কপের যে প্যানেলগুলো হয়, এই প্যানেলগুলো যে সমস্যা কিছুদিন মোটামুটি 2 থেকে 3 বছর চলার পরে এই প্যানেলগুলো গ্লাসের ভিতরে ইন্টারনালি শর্ট হয়। আর এই শর্টগুলো রিমুভের জন্য বিভিন্ন ধরনের টিপস আমরা ব্যবহার করছি, কিন্তু এই টিপস অবলম্বন করার পরেও কিছু ক্ষেত্রে দেখা যায় যে কিছুদিন পরে আবার এইগুলো শর্ট হয়ে যায়। তো এই শর্টটা আসলে গ্লাসের ভেতরে হয়, আর এই গ্লাসের ভেতরে যে শর্ট হয় এই শর্টটা রিমুভ করার জন্য যে প্রসেস সেটি আজকের ভিডিওর বিষয়বস্তু এবং আমাদের এলইডি এলসিডি রিপেয়ার প্রশিক্ষণের যে ট্রেনিংয়ের এটার মোটামুটি শেষের পর্যায়ে। আর এই শেষের দিকে এসে আমরা প্যানেলে প্র্যাকটিক্যালি করি, আর এই প্র্যাকটিক্যালি মূলত আমরা সামনে নিয়ে আসার চেষ্টা করি। এই প্র্যাকটিক্যাল যে ক্লাস, এই ক্লাসেরই টপিক হিসেবে আজকে সিঙ্গেল কপ প্যানেল কিভাবে শর্ট রিমুভ করা যায় সেটি আজকের ভিডিও বিষয়। চলুন কথা নয়, দেখে নিই খুব সহজে কিভাবে আমরা একটা প্যানেলের শর্ট রিমুভ করতে পারি, তার একটি ডেমো ক্লাস। আমাদের সামনে যে প্যানেলটি আছে সেই প্যানেলটি একজন না 3জন টেকনিশিয়ান দেখার পরে আমার কাছে এসছে। আর এই প্যানেলের যে সমস্যাটি আমরা দেখছি এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্যানেলের দুই সাইডেই কিছু লাইন তারা কেটে রাখছে। আর এই কাটার যে ফর্মুলা সেগুলো মেনে যারা বেসিক বুঝে, অনেকে বুঝে কাটে, অনেকে না বুঝে কাটে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি দুই সাইডের লাইন একদম কাট করা আছে। আর এই প্যানেলের বর্তমান অবস্থা কী এবং এটার সমাধান কী করব সেটা আজকের ভিডিওর বিষয়বস্তু। আমরা এখানে দেখতে পাচ্ছি দুই সাইডের বেশ কিছু লাইন যেগুলো আসলে শর্ট হয় না সেগুলো কেটে রাখছে, হয়তো বা বেসিক খুব একটা না জানা লোকের হাতে পড়ছিল। তো গ্রাহকের এইখানে মন্তব্য ছিল যে 3জন টেকনিশিয়ান দেখার পরে সে আমার কাছে নিয়ে এসে। তো আমরা চেষ্টা করবো এই প্যানেলটাকে একদম রেডি করার। আমরা দেখতে পাচ্ছি ডান সাইড কিছু অংশ কাটা এবং বাম সাইডের কিছু অংশ কাট করা। আর এই কাটিংয়ের পরে এখন বর্তমান প্যানেলে কী অবস্থা সেটি দেখব। আমরা এখানে প্যানেলটিকে স্ট্যান্ড বাই রিলিজ করে দেখবো যে আসলে কী অবস্থায় গ্রাহক আমাদের কাছে নিয়ে এসে। স্ট্যান্ড বাই রিলিজ হয়েছে। স্কিন সিমটমকে আমরা দেখব। স্কিন সিমটমে স্কিন সাদা, দুই সাইডে গেট সাইড কাটার পরে প্যানেলে ভোল্টেজ রেডি হয়েছে কিন্তু গ্রাফিক্স তৈরি হয়নি। আর গেট লাইন ছাড়া কোনো সময় গ্রাফিক্স আসবে না। আর এই প্যানেলটি যে সমস্যাগুলো হয় একবার অথবা দুইবার কাটিংয়ের পরে উভয় সাইডে শর্ট হয়। আমরা এখানে দেখতে পাচ্ছি V1 ভোল্টেজ 32 ভোল্ট V1 ভোল্টেজ প্রেজেন্ট, কিন্তু প্যানেলে ইমেজ তৈরি হয়নি কারণ এটা দুই সাইডেই শর্ট। আর এই শর্টের জন্য মূলত সমস্যা। তো আমরা এই শর্ট রিমুভ দুই লাইন যে কাটিং করা আছে এই লাইনগুলো কানেক্টেড করে নেব এবং দেখব যে তারপরে কী সিমটম আসে। এখানে আমরা কাটিং যে লাইনগুলো কাট করছে এই লাইনগুলো আমরা প্রথমে কানেকশন করে নেব। উপরে ধরো। আমরা যে লাইনগুলো কাট করা আছে লাইনটাকে একটু দেখে নিচ্ছি যে আসলে কোন কোন লাইন কাটছে, কোন লাইন এই কানেকশনগুলো রেডি করছি। চাকুটা কই
এখানে আমরা 4টা লাইন কাট করা ছিল, আমরা দুইটা লাইনকে পরে কানেকশনটি দিয়ে দেব। দিয়েছে জানো? তো আমরা এখানে 4টি কানেকশন কাট করা ছিল, আমরা 4টি কানেকশন দেওয়ার পরে কানেকশনগুলো ঝালাই করছি এবং এখন আবার এটা ডিসপ্লে কানেকশন করছি এবং স্ট্যান্ড বাই রিলিজ করে দেব। তো স্ট্যান্ড বাই রিলিজ করলাম, হালকা করে এটা চলে গেল। আর এখানে আমাদের ভোল্টেজ 12 ভোল্ট প্রেজেন্ট, কিন্তু এখানে V1 ভোল্টেজ যেটা 32 ছিল সেটা এখন 0 ভোল্টেজ। তো মূলত এই সাইডটা শর্টের জন্য এটা কাট করছিল, কিন্তু কাট করার ফলে আমার দুই সাইডে কাট করছিল, যার কারণে এই সাইড শর্ট ওই সাইড শর্ট, দুই সাইড শর্টের কারণে সমস্যাটা একদম ছবি নাই অবস্থায়। তো এই দুই সাইড কাট করা অবস্থায় যে লাইনগুলো শর্টেজ আছে সেই লাইনগুলো এই লাইনগুলো কোথায় শর্টটা হচ্ছে গ্লাসের ভিতরে ইন্টারনাল। আর এই শর্টগুলো রিমুভ করার জন্য আমি চেষ্টা করব আজকের ভিডিও টপিক যে কিভাবে গ্লাস শর্ট রিমুভ করা যায়। তো এখানে লাইনগুলো আমাকে চিহ্নিত করতে হবে আসলে কোন লাইনগুলো শর্টেজ। এখানে যে লাইনগুলো আমরা শর্টেজ পাইছি এই শর্টগুলো এখানে ক্যালকুলেশন করে দেখছি, এখানে কিছু পরিমাণ শর্ট দেখাতেছে। এই শর্টটা রিমুভ করার জন্য আমরা হাই ভোল্টেজ অ্যাপ্লাই করব। এই হাই ভোল্টেজ অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে পুশ করে রাখো, এখানে আমরা হাই ভোল্টেজ অ্যাপ্লাই করব এবং দেখব যে এই শর্টটা রিমুভ হয় কিনা। যে শর্টটি ছিল এই শর্টটি রিমুভ হয় কিনা, হাই ভোল্টেজ আমরা অ্যাপ্লাই করছি, রিমুভ হয়নি। কিছু টাইম এটা হাই ভোল্টেজ দিয়ে চেক দিতে হবে। কমছে। এখানে যে হাই ভোল্টেজটা আমরা দিচ্ছি সেটি একটু দেখার চেষ্টা করব। অত্যাধিক হাই ভোল্টেজ, কিন্তু তারপরেও আমরা এই শর্টটি এখান থেকে এখানে আরও ভোল্টেজ বাড়াইতে হবে। আমরা ভোল্টেজ বাড়ানোর জন্য যে শর্ট কিলারটি তৈরি করছি আমরা, এইখানে এই শর্ট কিলারে ভোল্টেজ লো থেকে অনেক বেশি হাই করা যাবে। যেই পরিমাণে শর্ট হোক আমরা শর্টটিকে কাটিং শর্টগুলোকে রিমুভ করতে সমর্থ। আমরা ভোল্টেজটি হাই করব এবং নেক্সট টাইম ট্রাই করব, করার পরে আবারও অ্যাপ্লাই করব। এই মুহূর্তে এখানে এই মুহূর্তে আর কোনো শর্ট নাই, যে শর্টটি হয়েছিল সেটি এই মুহূর্তে ওকে। শর্টটি গ্লাসের যে শর্টটি রিমুভ হয়ে গেছে। এখন আমরা এটিকে যে শর্ট কানেকশনটি ছিল, যে কানেকশন দিলে আমাদের প্যানেলটি প্রোটেকশন মোডে যাচ্ছিল, সেই কানেকশনটা পুনরায় কানেক্ট করে নেব। আমরা এখানে যে 4টি লাইন এখানে ডিসকানেক্ট ছিল সেটা শর্ট রিমুভের পরে আমরা এখানে 4টে কানেকশন জয়েন্ট করছি। 4টে কানেকশন জয়েন্ট করার পরে আমরা এখানে দেখব যে লাইনগুলো, যে 4টা কানেকশান এর আগে টেকনিশিয়ানরা কেটে রাখছিল সেটা জয়েন্ট করছি এবং এখন আমাদের যে লাইন শর্ট ছিল এই শর্টটা রিমুভ। আর রিমুভ করার পরে আমাদের স্ক্রিনের যে সিমটম এটা দেখব। আমরা কানেকশন দেব এবং এখানে দেখতে পাচ্ছি নো সিগন্যাল। দেখেন আমাদের একদম ফুল শর্ট, দুই সাইডে, এক সাইড কিন্তু এখনও শর্ট আছে, যে এই সাইডটা আমরা কাট করে মানে ওপেন করা আছে, আর এক সাইড যেটা শর্ট ছিল ওয়ান সাইড ওকে করছি এবং ওয়ান সাইড ওকে করার পরে আমাদের এখানে স্কিম সিমটম পারফেক্ট। আমাদের
যে বার আসতো, লাইনিং আসতো, এখন কিচ্ছু আসবে না, পারফেক্ট নো পিকচার। তো আমি দেখানোর চেষ্টা করছি যে কিভাবে শর্ট রিমুভ করা যায়। মূলত এটা সিক্রেট একটা ব্যাপার। তো আমাদের এখানে যারা প্রশিক্ষণে আসে তাদের অবশ্যই আমরা প্যানেল রিপেয়ারের যত ধরনের ট্রিক্স যা আছে সবগুলো শেয়ার করি, এবং নেক্সট টাইম যারা প্রশিক্ষণ করে যায় তারা নেক্সট টাইম যত আপডেট আছে সবগুলো আমাদের গ্রুপ ভিত্তিক ফোন মেসেজিংয়ের মাধ্যমে অল টাইম আমি নিজে সাপোর্ট দেওয়ার চেষ্টা করে থাকি। তো যারা নিজেকে আপডেট করতে চান এবং এলইডি এলসিডি প্যানেল রিপেয়ারটা প্রপার জানতে চান, বুঝতে চান, অবশ্যই আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমাদের প্রতি মাসের 5 তারিখ থেকে নতুন ব্যাচ শুরু হয়, আর এই ব্যাচে সাধারণত 4 থেকে 5 জন, এবং 5 জনের মতোই আমরা সচরাচর নিই। এই 5 জন যারা সকাল থেকে রাত পর্যন্ত আমাদের সাথে সার্ভিস করে, থিওরিক্যাল প্লাস প্র্যাকটিক্যাল প্রশিক্ষণের মাধ্যমে নিজে প্যানেল রিপেয়ারের জন্য উপযোগী হয়ে যেতে পারে। তো আমরা সুন্দর একটি কাজ দেখলাম। আমাদের যারা এই বেসের ছাত্র আছে তাদের মন্তব্য জানবো যে আসলে কাজটি দেখার পরে 3-4 জন টেকনিশিয়ান যখন ফেল হয়ে যায় সেই কাজগুলো আমরা কীভাবে করতে পারি। ওকে, তো আমরা সুন্দর একটি কাজ দেখলাম এখানে প্যানেলটির, আর এই প্যানেলটার যে রিপেয়ারটা দেখলাম, কয়েকজন টেকনিশিয়ান এই প্যানেলটা দেখার পরে এটাকে একদম হবে না বলে ইয়ে করছে। তারপরে আমার একজন পরিচিত টেকনিশিয়ান সে বলছে যে এটা আমাদের প্রতিষ্ঠানে আসলে এটা রেডি হবে। তো আমি চেষ্টা করছি এটার ডেমো দেখানোর। আসলে ভিডিওতে যতদূর যারা বেসিক বোঝেন বা যারা উপলব্ধি করেন কাজগুলো বা শেখার চেষ্টা করেন, তারা ভিডিও যদি পরিপূর্ণ দেখেন আমি কি মেসেজ দিয়েছি, এই মেসেজ দ্বারা আপনি অবশ্যই করতে পারবেন। আর যারা বিগিনার, যারা কাজগুলো করতে চান, নতুন অবস্থায় বোঝেন না, তারা অবশ্যই আমার কাছে আসেন, অথবা যে কোনো যারা ব্যাটারি কাজ করে তাদের হেল্প নেওয়ার পরে কাজগুলো করলে আপনিও সাকসেস হতে পারবেন। তো আমরা এই সুন্দর একটি কাজ দেখলাম। এই কাজটি দেখার পরে মন্তব্য কি? আসসালামু আলাইকুম, আমি পার্শ্ববর্তী নওগাঁ জেলা থেকে আসছি। আমি রাসেল ভাইয়ের অনেকদিন ধরে ইউটিউব ফ্রেন্ড এবং ইউটিউবগুলো দেখি, কিন্তু দেখা তো আর সব কিছু কাজ করা যায় না। এই জন্য কিছু বেসিক আইডিয়া নেওয়ার জন্যই রাসেল ভাই এখানে এসেছি। আসার পর থেকে যে কাজগুলো শিখলাম, আসলে যে অল্প দিনের ভিতরে এত কিছু জানা সম্ভব তা আসলে আগে বুঝতেই পারিনি। এখন এসে যা শিখলাম মোটামুটি ব্যবসা করা যাবে। এই ধরনের কাজ আসলে সবাই এরকম করে বোঝায় না, বোঝানোর ভিতরে অনেক ঘাটতি থাকে। কিন্তু রাসেল ভাইয়ের এখানে এসে যে কাজগুলো বুঝলাম, আসলে স্টেপ বাই স্টেপ যেরকম বোঝালো, থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল। আসলে প্র্যাকটিক্যাল তো সবাই জানে, কিন্তু থিওরিক্যাল না বুঝলে প্র্যাকটিক্যাল করা সম্ভব না। কিন্তু এখানে এসে আসলে প্র্যাকটিক্যাল এখন করতে পারবো ইনশাল্লাহ। ওকে, তো আমরা সবসময় চেষ্টা করি যে যারা আমাদের এখানে আসে কাজের ওপর প্রতিটা যেই কাজে আসুক, আমাদের যারা স্টুডেন্ট থাকে তাদের হাত দিয়ে মূলত প্র্যাকটিক্যালটা করানোর চেষ্টা করি। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। আর যারা এই ধরনের প্যানেল শর্টেজ ভিডিও দেখতে চান অবশ্যই ভিডিওটি বারবার শেয়ার করবেন। এই ভিডিওটা যদি ভালো ভিউজ পায় তাহলে নেক্সট এইটারই প্যানেল শর্টেজ এইটার উপর আমি বেশ কিছু স্টেপ বাই স্টেপ 1, 2, 3 করে এর ডিটেলস আলোচনা করব। তো সেই পর্যন্ত বিদায়, দেখা হবে নতুন কোনো টপিকে।